আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আমি যে বাড়িতে থাকি লন্ডনে, তো একদিন রাতে হঠাৎ দেখি খুটখুট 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 শব্দ ওই চালের নিচে। তো একটু ভয় পাইলাম যে আবার সাপটা উঠলো কিনা এই দেখে। তো এরকম মাঝে মধ্যে শব্দ হয়, পরে আমি এটা বুঝলাম যে আসলে এটা সাপ না, এখানে পাখি থাকে, কবুতর। তো যাই হোক, প্রায় আমার ঘরের চালের মধ্যে দেখি তারা বসে থাকে। তো একদিন রাতে হঠাৎ আমার ছেলে মা বলল, বাবা খুবই বিকট শব্দ হয়েছে, নিশ্চয়ই আমাদের এই পাখিকে কেউ নিশ্চয়ই অ্যাটাক করেছে কোনো কিছু। তো আমি বললাম, এত রাতে পাখি অ্যাটাক করছে যে এটা এখন কোথায় পাবো, মানে কিভাবে খুঁজবো, রাতে তো সম্ভব না, অন্ধকার চারিদিকে, এবং ওই চালের উপর গিয়ে কে উঠবে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই আমার ওয়াইফ দেখি আমাকে ডাকতেছে, বলতেছে যে তাড়াতাড়ি আসো, একটা ঘটনা ঘটছে। যে কি ঘটনা? তো আমাদের বাসার পিছনে আমাদের একটা স্টোর রুম আছে, তো ওইটার দরজাটা একটু খোলা ছিল রাতে, কি কারণে জানি না। আহ, তো ওই পাখিটাকে কি যেন অ্যাটাক করছে, ওই পাখিটা নিজের নিরাপদ আশ্রয় খুঁজে ওই রুমটার ভিতর, স্টোর রুমের ভিতর ঢুকে গেছে। তো যেটাই অ্যাটাক করছে সে আবার ওই স্টোর রুমে ঢোকার সাহস পায় নাই। ওইটা এখন আমার সকালে আমার ওয়াইফ গিয়ে দেখে যে ওইখানে ওই রক্তাক্ত অবস্থায় পাখিটা বসে আছে, কোনো শব্দ করছে না, কিছু না। তো আমিও গিয়ে দেখলাম, আমার ছেলে গিয়ে দেখলো। তো দেখি পাখিটা দেখে আসলে খুব মায়াই লাগলো। তো এখন সমস্যা হলো যে এই পাখিটা নিয়ে আমরা কি করব, কারণ এটা উঠতেও পারতেছে না ঠিক মতো, এবং খাওয়াও খাচ্ছে না। আমরা খাওয়া দিলাম, পানি দিলাম, তো এটা বসিয়ে আছে। তো এখন এই পাখিটার কি করা? তো আমার ছেলেকে আমি বললাম যে দেখো তো একটু অনলাইনে সার্চ করে যে এই যে পাখিদের পুনর্বাসনের কোনো সংস্থা বা কিছু কাজ করে কিনা লন্ডনে। তো সে অনলাইন সার্চ করে বলল, বাবা একটা সংস্থা পেয়েছি, ওরা পাখিদের নিয়ে কাজ করে, তো ফোন করবো নাকি? আমি করো দেখি। তো সে ফোন করলো, করার পরে আমার সাথে কথা বললো। আমি সব কিছু যা বললাম তাদেরকে ঘটনা, তখন তারা বললো ঠিক আছে, আমরা কিছুক্ষণ পর তোমাদেরকে আবার ফোন দিচ্ছি। তো 15-20 মিনিট পর আবার ফোন দিল। ফোন দিয়ে ওরা আমাদের বাসার ঠিকানা, টেলিফোন নাম্বার সব কিছু নিল, এবং ঘন্টা দেড়েক পর দেখি একজন মহিলা, ব্রিটিশ মহিলা, তিনি এসে হাজির, এবং সাথে একটা বাক্স। ওনারা বললেন যে আমরা পাখিটা কোথায় আছে দেখান, আমরা এটাকে রিকাভারি করবো। তারপরে ওনারা আসলেন, পাখিটাকে উনি ধরলেন, এবং আমি জিজ্ঞেস করলাম যে পাখি নিয়ে তোমরা কি করবা? বললো এটা নিয়ে আমরা চিকিৎসা করব। এবং তিনি 40 মাইল ড্রাইভ করে তিনি চলে আসছেন এই পাখিটাকে, একটা পাখি, সেটাকে বাঁচানোর জন্য। এবং পাখিটা নিয়ে গেলেন, চিকিৎসা করলেন। তারপরে যখন এটা একটু সুস্থ হলো, তারপর উনি আকাশে ছেড়ে দিলেন, উড়িয়ে দিলেন। পাখি তার আপন গন্তব্যে, হ্যাঁ, স্বাধীনভাবে উড়ে গেল। তো এইটা যখন আমি শুনলাম যে পাখিকে উড়িয়ে দেওয়া হয়েছে, পাখি এখন সুস্থ, আমি খুবই আনন্দ পেলাম। তো এই যে দেখেন, একটা পাখির কি মূল্য এই সমাজে, যে সেই পাখিকে এটা সুস্থ করার জন্য সে 40 মাইল গাড়ি চালিয়ে আসছে, নিয়ে সেটার চিকিৎসা করেছে, উড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তার স্বাভাবিক জীবনে সে ফিরে গেছে। এই যে একটা জীবন, এই যে পাখির গল্পটা আমি আসলে কি জন্য বললাম, আসলে আমি মানুষের গল্পই বলতে চেয়েছি। কারণ আমাদের সমাজে মানুষেরই মূল্য নাই, পাখি তো পরের কথা, অথচ মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত। এই পৃথিবী অনেক সুন্দর, সৃষ্টিকর্তা ফুল, পাখি, বৃক্ষ এবং সব কিছু তিনি সৃষ্টি করেছেন বড় সুন্দর করে। কিন্তু আমরা এটার মর্ম বুঝি না। আমরা তো মানে একটা কালো অন্ধকার পথের দিকে ধাবিত হচ্ছি। জুয়া, মদ, হ্যাঁ, ঘুষ, দুর্নীতি, এগুলো তো ছেয়ে আছে একদম সমাজ। মানে কেউ মরে পড়ে থাকলেও কেউ কারো খোঁজ খবর নেয় না। কিন্তু এটা কোনো সভ্য বা সোশ্যাল সোসাইটি না। আপনি একটি সমাজকে তখনই সুন্দর বলতে পারবেন
যখন সে মানবিকতায়, সে সুন্দরে সে এগিয়ে যাবে। যাই হোক, সবাই পাখিকে ভালোবাসবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, বৃক্ষকে ভালোবাসবেন, গাছ লাগাবেন, যাতে সুন্দর সমাজ হয়। আর মানুষের প্রতি মানবতা পোষণ করবেন, প্রাণীদের প্রতি। যাই হোক, এই গল্পটা এই জন্য বললাম, কারণ আমাদের জীবনে প্রতিদিনই কিছু না কিছু গল্প তৈরি হয়। আপনাদের সাথে শেয়ার করলাম যে একটি সমাজে, যে লন্ডনে একটা পাখির মূল্য কী, এটা দিয়ে আমি বোঝাতে চাইলাম যে আপনারা হয়তো বুঝবেন এখন যে এখানে মানুষের মূল্য কত। এবং যেদিন আমাদের সমাজে মানুষের মূল্য থাকবে, প্রকৃতির মূল্য থাকবে, প্রাণীর মূল্য থাকবে, সেদিনই আমরা দাবি করতে পারবো আমাদের সমাজ সভ্য সমাজ, এটা মানবিক সমাজ। যাই হোক, পরে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা ইচ্ছে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যাবে। আর এই যে পাখির গল্প বললাম, মানবিকতার গল্প বললাম, যদি ভালো লাগে শেয়ারও করতে পারেন, তাহলে অন্য মানুষ শুনে এটা যদি কিছু উপকৃত হয়, এই আর কি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।